বয়স আমার 15-16, দু চোখ তিন টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি। বয়স আমার 15-16, দু চোখ তিন টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি। আজ আমার দারুণ আনন্দ লাগছে, কারণ আজকে আমার দেখাশোনার লোক আসবে। মা গিয়েছে বাজার করতে, বলে গেছে ওরা কখন বলতে কখন চলে আসবে, তুই রেডি হয়ে থাকবি। নানা চাই না, নানা চাই না কোনো অম্বাউর বসি, সাদা মাটা হলে হবে তাতেই খুশি। একটা মেয়ে হতে হবে, বিয়ে করবই তাকে, তবে শুধু মেয়ের বাবার ব্যাংকে ব্যালেন্সটা হতে হবে বেশি। নানা চাই না, নানা চাই না কোনো অম্বাউর বসি, সাদা মাটা হলে হবে তাতেই খুশি। নানা চাই না, নানা চাই না কোনো অম্বাউর বসি, সাদা মাটা হলে হবে তাতেই খুশি। একটা মেয়ে হতে হবে, বিয়ে করবই তাকে, তবে শুধু মেয়ের বাবার ব্যাংকে ব্যালেন্সটা হতে হবে। নানা চাই না, নানা চাই না কোনো অম্বাউর বসি, সাদা মাটা হলে হবে তাতেই খুশি। নানা চাই না, নানা চাই না কোনো অম্বাউর বসি, সাদা মাটা হলে হবে তাতেই খুশি। ভাইপো, তোর জন্য মেয়েদের থেকে কতবার মার খেয়েছি। দেখেছ শুভ কাজে এসে অমঙ্গলের কথাবার্তা, তোর জন্য আমার বিয়ে হয় না। তা তুই বল কতবার মার খেয়েছি। কেন এইটা নিয়ে 11টা মেয়ে দেখতে এসে 10 বার মার খেয়েছি। এই চাকরি আর কেউ করে না, দেখা শোনায় গিয়ে তোর কি প্রশ্ন ছিড়ি রে। কে রে? আমি কতবার একটা চাকরি করি, কলকাতা কর্পোরেশন অফিসে হাইডেন পরিষ্কার করি, আমার একটা গ্যাবিট থাকবে না। দেখ ভাইপো, অনেক কষ্ট করে একটা মেয়ে জোগাড় করেছি, ছোট্ট ছোট্ট প্রশ্ন করবি। প্রশ্ন করি পরে করবো, মেয়ের মার বলবি 2 লাখ টাকা পণ দিতে হবে, 1 লাখ টাকা তুই নিবি, 1 লাখ টাকা আমি নেবো। তাহলে ভাইপা একটা টোটো কিনবো। টোটো গাড়ি কিনে উল্টে মরবি, এমন একটা জিনিস কিনবো ওপরে উড়ে যাবো, 2 এলে পেন কিনবো। নেই একটা ট্রেন কেন, তুই ড্রাইভারি করবি, আমি কন্ট্রাক্টদারি করবো। ঠিক আছে তাই হবে। আজ তাহলে মেয়ের মানে আমি ডাকি। অবশ্যই। হ্যাঁ, মাথার ওপর ভগবান আছে রে, মেঘ না চাইতে বৃষ্টি, মা প্রতিমা পাকা পেঁপের মতন বসে আছে। নানা চাই না, নানা চাই না। হ্যালো, হাউ আর ইউ? আই এম ফাইন। তুই জুতো খুলে কাঁপতেছি কেন? তা তুই ছুট মেরেছি কেন? ওরে হেভি মেরে ইংলিশে অনার্স। ছোট্ট ছোট্ট প্রশ্ন কর। ছোট ছোট পৈন তো, তা ঠিক আছে একটা ছোট পৈন করে এক্ষুনি চলে আসতেছি। আচ্ছা বলছিলাম কি, মানে আমার কাকা আর আমি এসছি, মানে আমার সাথে আপনার বিয়ে হবে, আমার স্টাইল আমার কেমন লাগছে? আপনার স্টাইল আমার ঠিক পছন্দ লাগছে না। না না, আমার টাকা প্রচুর তো, তাই স্টাইলটা একটু বেশি দিই। টাকা? কত টাকা? সাগরে জল যত আমার টাকা তত। এই সেই তুই হাম বড় গল্প দিচ্ছি। এই কে রে? আমি কলকাতার কর্পোরেশন অফিসে হাইডেন পরিষ্কার করি, আমার একটা গ্যাবিট থাকবে না? হ্যাঁ, তুই ঘা খাবি আর আমারও খাবি। মার খেতে হবে না, মেয়ে আমার পছন্দ হয়ে গেছে, একটা ছোট মতো প্রশ্ন করবো, বিয়ে করে চলে যাবো। আচ্ছা বলছিলাম কি, আপনার একটা কথা জিজ্ঞাসা করতে পারি কি? হ্যাঁ বলুন। ওই বলছিলাম যে আপনার বাবা। ও আমার বাবা? হ্যাঁ, আপনার বাবা ঠাকুরদার নাম কি? এই এখনকার মেয়েরা তার বাবার নাম ঠিক মতন বলতে পারে না, আর তুই গিয়ে প্রশ্ন করতি তার ঠাকুরদার নাম কি? বড্ড কড়া হয়ে গেছে। কড়া হয়ে যায় না। ঠিক আছে একটা ছোট মতো প্রশ্ন করে এক্ষুনি চলে আসতেছি। আচ্ছা বলছিলাম কি, আরেকটা কথা জিজ্ঞাসা করতে পারি কি? হ্যাঁ হ্যাঁ বলুন। বলছিলাম যে ওই মঙ্গল গ্রহ পৃথিবী থেকে কতটা দূরত্ব? ভেবে বলবো। এ হাম বড়, তুই জানিস তুই গিয়ে উল্টে প্রশ্ন করতি। এই আমি জানি না কি হচ্ছে, জানলে সংসার করবো তার তো জানা উচিত। আমি একটা কত বড় চাকরি করি, কলকাতা কর্পোরেশন অফিসে হাইডেন পরিষ্কার করি, আমার একটা গ্যাবিট থাকা দরকার। হ্যাঁ, তুই ঘা খাবি আর আমারও খাবি। মার আর খেতে হবে না, মেয়ে আমার পছন্দ হয়ে গেছে, একটা প্রশ্ন করবো, বিয়ে করে চলে যাবো। আচ্ছা বলছিলাম কি, আরেকটা কথা জিজ্ঞাসা করতে পারি কি? হ্যাঁ হ্যাঁ বলুন। বলছিলাম যে ইতিহাসের জনককে। এই শোনো, তোমরা কি আমাকে বিয়ে করতে এসেছো? তুই ঢেবন খা, আমি ওই কেটে বললু। এই তোমরা কি নতুন করে চাকরি দেবে? গরম কথা তোকে করে বলছি, তুই কি যাবি না জুতোর বাড়ি খাবি? মেরো না ধাইমা গো, ও ধাইমা মেরো না আমার গো, আমার ধাইমা গো। এই চুপ, আমি তো ধাইমা। ও কাকি, আমার মাথা ঠিক নেই। আমি তোর কাকি। ও পিসি, আমি এখন বেপাগলা মেরে। তুই বেপাগলা মেরেছিস? এতক্ষণ আমাকে অনেক প্রশ্ন করেছিস, তুই একটা কবিতা বলতে পারবি? কবিতা শুনবে? হ্যাঁ। তুমি তো এটা আগে বলতে পারতে, তেমন ভাবে জুতো তুলেছো আতঙ্কে আমার কাকা ছুট মেরেছে। কবিতা শুনবে? হ্যাঁ। কবিতায় আমার বিরাট নাম। আচ্ছা। 17 বছর ক্লাস পড়েছিলাম। মাস্টার বলে তুই যদি স্কুল থেকে চলে যাস, কবিতা আমার কে শোনাবে?
কবিতা শুনবে? হ্যাঁ। এসেছে শরৎ হিমের পর, লেগেছে হাওয়ার পরে, আরে বুলটি দিদির মুশারি তুলে ঢুকলো কালো এড়ে। অশুভ ছেলে তুমি কোথায়? জানো না আমার তো একটা কালো এড়ে আছে, খুব বদমাস। রাত্রেবেলা বুলটি দিদির মুশারি তুলে মুশারি ছিঁড়ে একে আর করতে, তারপর বুলটি দিদির বর এড়েটার এমন মানে মেরেছে 5 ফুট এড়ে 1.5 ফুট করতে। সেই উল্টো পাল্টা কথা বলছিস? রেগে গেলে হবে, কবিতা শুনবে তো? হ্যাঁ। প্রচুর কবিতা আমার কাছে আছে। বলো। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, আরে মঙ্গলের মা রাত্রে করে হাগে শানের ঘাটে। কি বাজে ছেলে! তুমি জানো না আমাদের মঙ্গলের মা খুব বদমাস। ঘরে বাথরুম থাকতে রাত্রে করে শানের ঘাটে হাগবে, আর সকাল হলে ধুয়ে দেবে। কেন? বলে মাছ খেলে বাড়ে। রেগে গেলে হবে, কবিতা শুনবে তো? হ্যাঁ। প্রচুর কবিতা আমার কাছে আছে। বলো। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তোলায় কে, আরে মেয়ে নাচে, মদ্য নাচে, বাংলা মদ খেয়ে। এই, এটা কোথায় হয়েছে? তুমি জানো না আমাদের এখন হয় যখন মান্দাস ভাসানো হয়। হ্যাঁ, মান্দাস ভাসানোর সময় ছেলেবেলা এত মদ কাকায় ভ্যানে করে বাড়ি নিয়ে যেতে হয়। রেগে গেলে হবে, কবিতা শুনবে তো? হ্যাঁ। প্রচুর কবিতা আমার কাছে আছে। বলো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, আগে মারতো বাবা মা, এখন মারছে বউ। মারবে না মানে? তুমি আমার মার। তোর মতো ছেলে মারা উচিত। অসুবিধা নেই। তুই এখান থেকে যাবি না জুতোর বাড়ি? একদম ফালতু মেয়ে ছেলে, একবার বিয়ে করবে করবে, না করবে না করবে, জুতো তোলার গেছে। তোকে আমি বিয়ে করবো? আজ মেয়ে ছেলে। বাজে ছেলে কোথাকার, একদম থার্ড ক্লাস ছেলে। তবে ওর যে শিক্ষা দিয়েছি আর কোনোদিন ওকে আমার ভেবেছি। তোমার আমার খুব পছন্দ হয়েছে। তোর আমার মোটে পছন্দ হয়নি। তুমি বললে এক্ষুনি তোমার বিয়ে করে নিয়ে চলে যাও। কি তোকে আমি বিয়ে করবো? বলো না। তুই এখান থেকে যাবি না জুতোর বাড়ি খাবি? ও তুই ডাকলি যারে আপন করে, সে তো অসহায়, মনের মানুষ কেঁদে চলে যায়। মনের মানুষ কেঁদে চলে যায়। বেরো আমার বাড়ি থেকে, বেরো। ফালতু মেয়ে ছেলে, একবার একদম আমার তুলে কথা বিয়ে বলবি না। করবে করবে, না করবে না করবে, জুতো লাগিয়েছে। তোকে আমি বিয়ে করবো? বাজে মেয়ে। বেরো এখান থেকে, বেরো। এই সমস্ত ছেলেরা শুধু আমাদের মতো মেয়েদের অপমান করতে শিখেছে, সম্মান দিতে শেখেনি। সত্যি আমার তোমার খুব পছন্দ হয়েছে, ফোন নম্বরটা দাও না। তোর আমি ফোন নাম্বার দেবো? তুমি ফোন নম্বর দিলে আমি হাইরেনের মতো ঢুকে ঢুকে ফোন করবো। তুই এখান থেকে যাবি না তোর জুতোর বাড়ি দেবো? তেরি মেরি, তেরি মেরি, তেরি মেরি কাহানি। একদম বাজে ছেলে কোথাকার। তবে ওর যে শিক্ষা দিয়েছি আর কোনোদিন কোনো মেয়েকে অপমান করবে না। ও কি ভাবছি আমার বিয়ে হবে না? আমার বিয়ে হয় হবে, না হয় না হবে, আর কোনোদিন কারো অপমান সহ্য করব না। মনে দমে নিতে হবে আমার মন, আর জিলিপি রস পাইতে হলে লাঠের সাধন। মনে দমে নিতে হবে আমার মন, জিলিপি রস পাইতে হলে লাঠের সাধন। আমার জীবনটা দিলে তাদের সবই, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি। আজকের ভাইপোর বিয়ে হবে, বাজবে রে সানায়, আর 12 বছর ঘুরে ঘুরে মুখে পড়লো ছা। ও ও ও ও ও, আজকের ভাইপোর বিয়ে হবে, বাজবে রে সানায়, 12 বছর ঘুরে ঘুরে মুখে পড়লো ছা। ও ও ও ও, দাদা অনেক কষ্ট করে একটা মেয়ে জোগাড় করেছি আমার ভাইপোর সাথে বিয়ে দেবো বলে। তা মেয়েটা আমি জোগাড় করতে পারিনি, একটা নাম করা ঘটক দিয়ে মেয়েটা জোগাড় করিয়েছি। কিন্তু আমার ভাইপোর বয়স কত হলো? এপারে 20, এপারে 30, টোটাল আমার ভাইপোর বয়স 50। কিন্তু বিয়ে বাড়িতে এলাম, সব লোকজন গেল কোথায়, বা আমার ভাইপো গাড়িতে লেবে গেল কোথায়? হারা হারা রে, জামাই সেজে আমি হাজির হয়েছি। ভাইপো উপহার কি কি পাবো লিস্টি করেছি। ভাইপো জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, ভাইপো খাবো আমি চেটে পুটে মিষ্টি স্বাদের দই। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি স্বাদের দই। ওরে না বেশি সবাই
দেখাবো আমার জামাই ওরে না বেশি সবাই দেখাবো আমার জামাই সে দেখি জামাই আমি সবার সাথে বলবে আমি ফটোবাড়িতে জামাই চাষ খাবি জামাই আমি সবার সাথে বলবে আমি ফটোবাড়িতে জামাই চাষ খাবি জামাই আমি সবার সাথে বলবে আমি ফটোবাড়িতে জামাই চাষ খাবি। ভাইপো তোর যা লাগতেছে পুরো একদম মিঠুন চক্রবর্তী। বাজে কথা বলবি নি ছুঁচো, মিঠুনের বয়স হয়ে গেছে, দেব বা প্রসঞ্জিৎ বলবি। শুয়ার বাচ্চা আমার শুয়ার বাচ্চার দাঁত ভেঙে গেছে বলে দেব বা প্রসঞ্জিৎ বলবি। গাল বন্ধ কর দাঁত দেখা যাবে। কাকা মেয়ে যদি জিজ্ঞেস করে ছেলের দাঁত ভাঙা কেন, তুই বলবি টিউকলে জল আনতে গেছিল ডান্ডা লেগে ভেঙে গেছে। শুধু বুদ্ধিটা দেখেছো, বুদ্ধিটা দেখেছো। আয় ঠিক আছে দাঁতটা আমি ম্যানেজ করে নেবো, কিন্তু তোর মাথায় যে এক জোড়া টাক, ওই টাকটা তুই কি করবি? বড় মাথা মোটা মেয়ের মার বলবি, বা ছোটবেলা আমার ভাই বোর টাইবার হয়েছিল যেন চুলুটা সাদা হয়ে গেছে। দেখেছো বুদ্ধিটা শুধু দেখেছো। আয় ঠিক আছে টাকটা আমি ম্যানেজ করে নেবো, কিন্তু তোর যা বয়স হয়েছে তুই তো পুরানো ছিবড়ে পড়ে গিয়েছি। তুই আমার দিকে এত লোক করে গেছি কেন? তোর জন্য আমার বিয়ে হয় না। মেয়ের মার ভালো করে বুঝে বলবি, বা ছোটবেলা আমার ভাইপোর খুব একটা বড় রোগ হয়েছিল পুঁয়ে রোগ, ওই জন্য চামড়া সুইকে দড়ি হয়ে গেছে। হ্যাঁ পিঁয়ে রোগ বুঝে বলবি। হ্যাঁ ঠিক আছে সব বুঝে বলবো, আর আমি সব ম্যানেজ করে নেবো, তোর চিন্তা করতে হবে। তাহলে মেয়ের মানে আমি ডাকি। হ্যাঁ সব গেল কোথায়, দেরি করলে হবে না। আয় তোমার খুলবি নি মাথায় একদম। দাদা আমার আসতে দেরি হয়েছে, একমাত্র মেয়ে খুবই কান্নাকাটি করছে, তো ওকে বুঝিয়ে আসতে আমার দেরি। আমি ঘটকের মুখে তো শুনেছি জামাই খুবই ভালো ছেলে, অনেক বড় চাকরি করে। হ্যাঁ আমি হাইডেন পরিষ্কার করি। গাল বন্ধ কর দাঁত দেখা যাবে। এই যে বাবু আমার একমাত্র মেয়েকে আমি তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি ওকে দেখো। মা গো আমি না দেখলে তোমার মেয়ের কে দেখবে? আবার কথা বলে গাল বন্ধ কর দাঁত দেখা যাবে। এই যে বাবা এদিকে ঘোরো, মিষ্টি নাও। হ্যাঁ মা মাল গালে ফেলো। এই তোকে যেন খুব চেনা চেনা লাগছে। আমারও মনে হচ্ছে তোমার আমি কোথায় দেখেছি। ও আমি বুঝতে পেরেছি, তুই সেই ইতিহাসের জনক না? একদিন সে আমাকে বিয়ে করতে, আবার সে আমার মেয়ের জীবনটাকে নষ্ট করতে। সে জুতোটা কই রে? ভাইপো ফুলের জীবনে যাই শুকিয়ে ফুটো কপালে, পালিশ করে ছেড়ে দেব হাওয়াই চপ্পলে। ভাগ্যে ছিল বড়ই ফাড়া জমের কবলে, জ্যান্ত বরের ছবি হবে একই ছবলে। কাকা ভাইপো ফুলের জীবনে যাই শুকিয়ে ফুটো কপালে, পালিশ করে ছেড়ে দেব হাওয়াই চপ্পলে। ভাগ্যে ছিল বড়ই ফাড়া জমের কবলে, জ্যান্ত বরের ছবি হবে একই ছবলে। ফুলের জীবন। তুই আমার হাত ধরে টানতে যে কেন ছুঁচো? বেটা তুই করতে দিন আমি করতে দিচ্ছি, মার খাই আমি খাবো, চুপ করে দাঁড়িয়ে থাকবি। ভাইপো তোর অনেক বয়স হয়ে গেছে, চ বাড়ি চ। বয়স আমার বেশি হয়ে গেছে, বেশি হয়ে যায়নি কিন্তু গতি তো ঠিক আছে। যৌবনে ঢেউ যাবে ঘুমে আসবে না জুয়ার, আর পিক আপ আমি বাড়িয়ে দেবো, তুলবো টপ গিয়া। তার মানে দিদি আমরা নতুন জায়গার সন্ধানে ঘুরছিলাম, তাই পুরনো জায়গায় আসবো আমরা বুঝতে পারিনি। তার মানে তোমরা কি বলতে চাচ্ছ কি? আমরা আর কি বলবো, লগ্ন বয়ে যাচ্ছে, মেয়ে ডাকো। শর্ট হয়ে যাবে হাই ভোল্টেজে, আর ডবল ফিউজ লাগিয়ে দেবো, কাটবে না সহজে। তার মানে আমার টাকা পয়সা প্রচুর আছে, টাকা পয়সা দিয়ে তোমার মেয়ের মন ভরিয়ে দেবো। যৌবনে ঢেউ যাবে ঘুমে আসবে না জুয়ার, আর পিক আপ আমি বাড়িয়ে দেবো, তুলবো টপ গিয়া। শর্ট হয়ে যাবে হাই ভোল্টেজে, আর ডবল ফিউজ লাগিয়ে দেবো, কাটবে না সহজে। আর যতই কাটো পড়িবে না রস শুকনো হে তালে। কাকা ভাইপো ফুলের জীবনে যাই শুকিয়ে ফুটো কপালে, পালিশ করে ছেড়ে দেব হাওয়াই চপ্পলে। ফুলের জীবন। এই আমার বাড়ি থেকে বেরো, অশুভ বাঁধের ছেলে কোথাকার। এই দেখ তোর টাকা পয়সা আমার লাগবে না, তুই এখান থেকে যাবি না জুতোর বাড়ি খাবি? জুতোর বাড়ি খাবো, লাজ বয়সে তোমার মেয়ের বিয়ে করে নে তারপর বাড়ি যাও। গোড়া পাগলে হয়ে সুন্দর ঢুকলো বড় যে, আর কায়দা করে মানিয়ে নেবো নতুন পজেসে। ভাইপো তুই অনেক কায়দা দেখেছিস, তুই অনেক কিছু দেখেছিস, তোর হাতে পায়ে ধরেছি বাবা বাড়ি চ। তাহলে বিয়ে হবে না? হবে না। তা বিয়ে যদি না হয় না হবে, মেয়েটার ডাক মুখটা দেখে না চলে যায়। কি হতে কি হয়ে গেল, খাচ্ছি জুতো শুধু। আর ইচ্ছা হচ্ছে খেতে আমার নতুন চাকের মধু। মধু? ওই দেখো। তোর মধু খাওয়ার স্বাদ আমি জন্মের মতো মিটিয়ে দেবো। তুই খেতে বেরো বলছি, যা বেরো অশুভ ছেলে বেরো। ছি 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 ছি, তোর লজ্জা করে না? তোর দাঁত পড়ে গেছে, মাথায় চুল উঠে টাক
পড়ে গেছে, তুই আবার এসেছিস আমার মেয়ের জীবনটাকে নষ্ট করতে। মাথায় চুল নিতা কি হচ্ছে, মেয়েটাই চাল আছে। গোড়া পাগলে হয়ে শুকুরে ঢুকলো গরজে, আর কায়দা করে মানিয়ে নেবো নতুন পজিশে। কি হতে কি হয়ে গেল, খাচ্ছি জুতো শুধু। আর ইচ্ছা হচ্ছে খেতে আমার নতুন চাকরি মতো। আর বিচিত্র বলে দাঁতের ইমান দেয় না সকলে। কাকা ভাইপো ফুলের জীবন, ফুলের জীবনে যাই শুকিয়ে ফুটো কপালে। পালিশ করিয়ে ছেড়ে দেবো হাওয়ার চপ্পলে। ফুলের জীবন সত্যি দিদি আমরা ভুল করেছি, তবে আমি কথা দিচ্ছি আমি নাম করা ঘটক আপনার মেয়ের আমি লগ্নভ্রষ্ট হতে দেবো না। আমি যেখানে পারি একটা কানা হোক খোঁড়া হোক একটা মাল জোগাড় করলে আমি এক্ষুনি আসছি। আমার আর হবে না, ছিবড়ে পড়ে গেছে। কি ব্যাপার, তোমার কাকা তো চলে গেল, আর এখানে এখন দাঁড়িয়ে আছো? এমনি এমনি চলে যাবো নাকি? এমনি এমনি চলে যাবো? তার মানে এত বড় একটা ভুল করেছি, তার অন্যায় স্বীকার করে তার বলছে বলো ভুল করিনি। তোমার বয়স কত আর আমার বয়স কত? আর আমি এই যে তোমার মেয়ের বিয়ে করতে ছি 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 শুয়ার কথা গা, নিজের গালে নিজে চর মারতে আমি কি পাগলা হয়ে গেছি? সব থেকে বড় দুঃখের কথা কি জানো দিদি, কান্না পাচ্ছে চোখে জল নেই। দুঃখের কথা কি বলবো, তোমার বিয়ে হলো, সংসার হলো, বাচ্চা কাচ্চাও হলো, আর আমি সেখান থেকে এখন পর্যন্ত ঝাড় খেয়ে যাচ্ছি জানো। সব থেকে বড় দুঃখের কথা কি জানো দিদি, দাদাটা কিভাবে মরে গেল। আর ভাই দুঃখের কথা কি আর বলবো, আমার দুঃখের কথা শুনলে তোর চোখের জল মোছাতে একটা গামছা ভিজে যাবে রে। কাঁদুনি কাঁদুনি, দুই লোকে ঝগড়া করে সে লোকটা বিষ খেয়ে মারা গেল। ভাগ্যিস গোলায় দড়ি দেয় না, তাহলে জিভ বেরিয়ে যেত। তুমি দুঃখ করোনি, তোমার মেয়ের লগ্ন ভ্রষ্টা লজ্জার হাত থেকে আমরা বাঁচাবো। টাকা যখন ছেলে দেখার দায়িত্ব নিয়েছে, তুমি শুধু একটু আমার দেখো, টাকা যত লাগে সব আমি দেবো। এই শোনো শোনো শোনো, মুখে অনেক বড় বড় কথা বলা যায়, কিন্তু তুমি চলে গেলে আবার আসবে তো। তুমি একবার যদি ডাকো, যেখানে থাকি আমি আসবো, সুখের স্বর্গ আমি ছেড়ে তোমার ছায়া এসে বসবো, যেখানে থাকি আমি আসবো, যেখানে থাকি আমি আসবো।